আপনারা সবাই ভালো আছেন এই আশাবাদ নিয়ে শুরু করছি আজকের পর্ব। স্বাগত জানাচ্ছি আবারও পাখি আনলিমিটেড চ্যানেলে। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাজিগর পাখি পালন সংক্রান্ত খুঁটিনাটি বিভিন্ন বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো বাজিগর পাখির জোড়া, বাজিগর পাখির ব্রিডিং মোড, বাজিগর পাখির খাঁচা, বাজিগর পাখির খাদ্য তালিকা এবং বাজিগর পাখির দাম। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাব। তার পূর্বে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করুন। বন্ধুরা সবাই অবগত আছেন বাজিগর পাখি পৃথিবীর পাখি পালনকারীদের নিকট সবচেয়ে জনপ্রিয় প্রকৃতির একটি পাখি। কারণ বাজিগর পাখি পালনের জন্য রয়েছে বহু প্রকার সুযোগ সুবিধা, যা অন্য পাখিদের মধ্যে লক্ষ্য করা যায় না। বিশেষ করে বাজিগর পাখি পালনে খুব কম খরচ হয়ে থাকে, স্বল্প জায়গার প্রয়োজন হয়ে থাকে এবং শুধুমাত্র সদিচ্ছা থাকলেই বাজিগর পাখি পালন করা সম্ভব। বাজিগর পাখি আমাদের বাংলাদেশি বা দেশি প্রকৃতির পাখি নয়, এটি তাসমানিয়া, অস্ট্রেলিয়া এই দ্বীপপুঞ্জের আশেপাশের দেশগুলোতে দেখা যায়। বাজিগর পাখি যদিও দেশি প্রকৃতির পাখি নয়, তবে এটি আন্তর্জাতিকভাবে পাখি পালনকারীদের নিকট তুমুল জনপ্রিয়। এটি শুধুমাত্র শখের বিষয় নয়, বর্তমানে বাণিজ্যিকভাবেও খুব লাভবান হওয়ার মতো একটি ব্যাপার। তো চলুন বাজিগর পাখি পালনে আমরা প্রথমেই জেনে নিই যে বাজিগর পাখির পালনে বা জাত বৃদ্ধিতে আপনি কী করবেন। প্রথমত আপনাকে শনাক্ত করতে হবে বা ক্রয় করতে হবে একটি অ্যাডাল্ট বাজিগর জোড়া। এতে একটি ফিমেল এবং মেল থাকবে। অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে বা লক্ষ্য রাখতে হবে যেন বাজিগর পাখি দুটি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে। কারণ আপনি সহজে বুঝতে পারবেন না যে 3-4 মাস বয়সী বাজিগর পাখি আর 7-8 মাস বয়সী বাজিগর পাখির মধ্যে পার্থক্যটা কী। আসলে খুব সূক্ষ্মভাবে না দেখলে বা অভিজ্ঞ না হলে এটা শনাক্ত করা খুবই কষ্টকর হয়ে যায়। এই জন্য আপনি যদি দক্ষ না হয়ে থাকেন, অবশ্যই আপনি এটি বিভিন্ন অভিজ্ঞ বা পাখি পালনকারীদের নিকট তথ্য লাভ করতে পারেন, অথবা আপনার বিশ্বস্ত কোনো পাখি ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম শর্ত হলো আপনি একটি প্রাপ্তবয়স্ক অর্থাৎ 7 থেকে 8 মাস বয়সী বাজিগর জোড়া ক্রয় করুন। এরপর আপনাকে খেয়াল করতে হবে যে বাজিগর পাখি ক্রয় করার সঙ্গে সঙ্গে আপনি যে জায়গায় রাখবেন অর্থাৎ যে খাঁচায় রাখবেন, সেই খাঁচাটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার ব্যাপারটি কেমন। অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যাতে 18-18-18 অর্থাৎ দৈর্ঘ্য 18, প্রস্থ 18, উচ্চতাও 18 ইঞ্চির হয়ে থাকে। তাহলে আরামপ্রদভাবে দুটি বাজিগর ফিমেল এবং মেল আনন্দে তারা বসবাস করতে পারবে, তারা মেটিং করবে, ব্রিডিং করবে এবং আপনাকে বাচ্চা এবং পাখিতে সমৃদ্ধ করবে। এই জন্য বন্ধুরা অবশ্যই আপনি খাঁচার দিকে খেয়াল রাখতে হবে ক্রয় করার সময়। এতে একটি ভালো ওয়াটার ফিল্টার দিবেন এবং ওয়াটার ফিল্টার পানিটি প্রতিদিন পরিবর্তন করে দেবেন। একটি খাবারের পাত্র রাখবেন, পাত্রতে খাবার প্রতিদিন চেষ্টা করবেন যে খাবারটি যাতে পরিবর্তন করে দেওয়া যায়। অর্থাৎ সকালে যে খাবারটি দিলেন, দুপুরে যে খাবারটি দিলেন, রাতের বেলা যদি অবশিষ্ট থেকে থাকে তাহলে সেটাকে ঝেড়ে নতুনভাবে নতুন খাবারের সঙ্গে রেখে দেবেন খাঁচার মধ্যে। এরপর একটি স্টিক আপনাকে দিতে হবে খাঁচার মধ্যে। যে স্টিকটি অবশ্যই ন্যাচারাল হতে হবে, যেমন গাছের ঢাল হলে বেশি ভালো হয়, বা কাঠ জাতীয় স্টিক আপনি খাঁচার মধ্যে স্থাপন করতে পারেন। কারণ ন্যাচারাল জিনিসটা অনেক ভালো হয়। প্লাস্টিকে ভালোভাবে তারা বসতে পারবে না, পা যে অনেক শক্তভাবে ধরে রাখতে হবে, যার কারণে পা ব্যথা হয়ে যেতে পারে বা তারা কমফোর্ট ফিল করবে না। এই জন্য ন্যাচারাল গাছপালার ঢাল বা গাছের কাঠের টুকরা যদি আপনি স্টিক হিসেবে খাঁচার মধ্যে স্থাপন করেন তাহলে পাখিরা আরামপ্রদভাবে বসতে পারবে, তাদের মিটিং এবং ব্রিডিং করাটা সহজ হবে। তো এরপর যে লক্ষণটা আপনাকে খেয়াল করতে হবে যে আসলে বাজিগর জোড়াটি
ডিম দিতে প্রস্তুত কিনা। আপনি যে সিমটমসগুলো দেখলে বা চিহ্নগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার বাজরিগর জোড়াটি ডিম দিবে, তা হলো বাজরিগর মেল পাখিটি খুব লাফালাফি করবে, বাজরিগর মেল পাখিটি খুব চঞ্চলতা প্রদর্শন করবে, ঠোঁট দিয়ে ফিমেল পাখিটিকে ঠুকিয়ে দিবে বা আদর করবে, বাজরিগর ফিমেল পাখির আশেপাশে গান গাওয়ার ভঙ্গিতে গলা উঁচিয়ে নাচানাচি করবে, কিচিরমিচির শব্দ করবে। এগুলো দেখলে সাধারণত মেল পাখিটির বা মিটিং করার একটা প্রবণতা আপনি খেয়াল করবেন। এরপর আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, বাজরিগর ফিমেল পাখিটি কি করে। আপনি এই জন্য খাঁচার মধ্যে বা হাঁড়িতে কিছু খড়কুটো রেখে দিতে পারেন। তাহলে অবশ্যই দেখবেন বাজরিগর ফিমেল পাখিটি সেই খড়কুটোগুলো ঠোঁট দিয়ে ঠুকরিয়ে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করছে। কারণ বাজরিগর ফিমেল পাখি ডিম দেওয়ার আগে তার খাঁচাকে সুনিপুণভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পছন্দ করে। এর থেকে আপনি বুঝতে পারবেন যে বাজরিগর ফিমেল পাখিটি ডিম দেওয়ার জন্য প্রস্তুত। তবে এই লক্ষণের সাধারণত 8 থেকে 10 দিন পরে ডিম দিয়ে থাকে এবং প্রতিটি ডিম নিয়মিতভাবে প্রতিদিন দেবে না। 5-7টি বা 4টি যে ডিমই দিক না কেন তা একদিন পর পর দিবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, প্রথম ডিমটিকে মার্ক করে এটি দ্বিতীয় ডিম দিলে তুলে ফেলতে হবে, দ্বিতীয় ডিমকে মার্ক করবেন, তৃতীয় ডিম দিলে পরে দ্বিতীয় ডিমটি উঠিয়ে ফেলবেন। এভাবে পর্যায়ক্রমে শেষের ডিমটিকে রেখে যখন শেষের ডিমটি দিবে তখন বাদ বাকি ডিমগুলোকে ওই ডিমের সঙ্গে রেখে দেবেন। তাহলে একসঙ্গে যদি বাজরিগর ফিমেল পাখিটি ডিমগুলোকে তা দেয়, সবগুলো ডিম একসঙ্গে ফোটার সম্ভাবনা থাকবে এবং আপনার পাখির বাচ্চাগুলো বেঁচে থাকবে। এরপর যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে তা হলো বাজরিগর ফিমেল পাখির খাদ্য তালিকা। যখন ব্রিডিং করবে অর্থাৎ ডিম দেওয়ার পরে বাচ্চা হওয়ার পরে দেখা যায় যে আপনার বাজরিগর ফিমেল পাখি বা মেল পাখিদের শরীরে অনেক ঘাটতি দেখা দেয়। কারণ এই সময় তারা খুব পরিশ্রম করে, পাখিদের নিজেদের খাবারের দিকে লক্ষ্য করে না, বা বাজরিগর ফিমেল মেল পাখির শরীরে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল ঘাটতি দেখা যায়। এই জন্য মিনারেল ব্লক, ভালো মানের সিড মিক্স খাওয়াতে হবে, ক্যাটল ফিশ বন খাঁচায় রেখে দিতে হবে। সিড মিক্স ভালো মানের কীভাবে তৈরি করবেন তার একটি আদর্শ আমি আপনার সামনে তুলে ধরতে পারি বা ধারণা দিতে পারি। সেটা হলো 600 গ্রাম কাউন দিবেন, 100 গ্রাম চীনা দিবেন, গুজি তিল দেবেন 50 গ্রাম, পোলাও চালের ধান দিবেন 200 গ্রাম, ক্যানারি সিড দিবেন 50 গ্রাম। এইভাবে আপনি একটি ভালো মানের সিড মিক্স তৈরি করতে পারেন। এটি নিয়মিত আপনাকে খাদ্য যে পট আছে পটের মধ্যে পরিবেশন করতে হবে। তো বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো সূর্যমুখী তিল আপনারা গরমের সময় পাখিকে না পরিবেশন করাই ভালো বা সিড মিক্সে না রাখাই ভালো। কারণ সূর্যমুখী তিল এটি অস্বাস্থ্যকর একটি খাবার, সাধারণত মেদ তৈরি করতে সাহায্য করে। ফিমেল পাখির স্টোমাকে যদি মেদের পরিমাণ বেড়ে যায় তাহলে এটি ডিম দিতে সমস্যা হবে বা ডিম দিবে না, এগ বাইন্ডিংয়ের মতো সমস্যা দেখা দিতে পারে। তো এই জন্য বন্ধুরা অবশ্যই এটা খেয়াল করবেন। এছাড়াও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে বাজরিগর পাখি যাতে এই সিড মিক্সের পাশাপাশি ক্যাটল ফিশ বন, মিনারেল ব্লক, ক্যালসিয়াম ব্লকের পাশাপাশি সবজি জাতীয় খাবার বা ফলমূল পরিবেশন করতে পারেন অল্প মাত্রায়। কলমি শাক দিতে পারেন, নিম পাতা আপনারা খাঁচার মধ্যে দিয়ে রাখতে পারেন। নিম পাতা একটি ঔষধ, সর্বরোগের ওষুধ আমরা জানি, পাখিদের ক্ষেত্রেও প্রযোজ্য। মাঝে মাঝে বা সপ্তাহে একবার হলেও চেষ্টা করবেন, যদি সম্ভব হয় নিম পাতা খাঁচায় পরিবেশন করবেন। আমার মতে ভালো মানের সিড মিক্স হলে কোনো কিছুরই প্রয়োজন হয় না। এরপর চলুন বন্ধুরা জেনে নেই বাজরিগর পাখির দাম। বাজরিগর পাখির বিভিন্ন প্রজাতির হয়ে থাকে, যেমন লুটিনো, অ্যালবিনো, রেইনবো এটসেট্রা। তবে সাধারণ বাজরিগর যেটা আমাদের দেশে দেখা যায়
এই বাজিগরগুলো পূর্ণবয়স্ক হলে 600 থেকে 1000 এমনকি 1500 টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও অন্যান্য বাজরিগরগুলো যেটা বিশেষ প্রজাতির হয়ে থাকে তার দাম 4-5 হাজার টাকা এমনকি 10-15 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, বাজরিগর পাখি তো ক্রয় করা হলো, তাহলে বাজরিগর পাখি এখন রাখবেন কোথায়? কলোনিতে না বাজরিগর পাখি খাঁচায় পুষবেন? যদি আপনি খাঁচাতে পুষতে চান তাহলে বেলকনিতে সেট করতে পারেন, অথবা ঘরের মধ্যেও আপনি রাখতে পারেন। তবে বেলকনিতে রাখতে ভালো হয়, আলো বাতাস থাকে এবং প্রকৃতির সঙ্গে একটা বন্ধন থাকে। তো বন্ধুরা, যে খাঁচাটি ক্রয় করবেন অবশ্যই 18 সাইজের হয় এবং এই সাইজের একটি খাঁচা নর্মালি 300-350 টাকা মতো পড়বে। একটি ওয়াটার ফিল্টার পড়বে 20 টাকা থেকে 30 টাকা। এটি খাবারের যে পট, এটা পাত্রটি লাগবে আপনার 30 থেকে 40 টাকা। একটা হাঁড়ি যদি ক্রয় করেন তাহলে অবশ্যই সেটা পড়বে 50 থেকে 70 টাকা পর্যন্ত। তবে হাঁড়িটি খেয়াল করবেন যাতে একটু চওড়া প্রকৃতি বা একটু বেশি প্রশস্ত থাকে। বেশি বড় হলে একটু সমস্যা হবে, বেশি সরু বা ন্যারো প্রকৃতির হলে ওখানে আবার ডিম দিয়ে বসে থাকতে সমস্যা হবে। এই জন্য মাঝারি প্রকৃতির একটি হাঁড়ি নির্বাচন করবেন এবং হাঁড়ির মুখটা যাতে একটু মোটামুটি একটু বড় থাকে এবং উপরে সেট আপ করার সময় ওটা হাঁড়িটি যাতে কোনোভাবে আটকিয়ে দেওয়া যায়, উপর দিয়ে চলাফেরা না করতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকে বাজিকর পাখি পালন সংক্রান্ত খুঁটিনাটি বিভিন্ন বিষয়, বাজিকর পাখির দাম, ব্রিডিং মোড, খাঁচা ইত্যাদি বিষয়ে আলোচনা করছি। বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সঙ্গে থাকবেন।